সুস্মিতা আজকে কি বানাচ্ছো বলো? আমি নারকেলে মুরগি বানাচ্ছি। কি কি লাগছে? চিকেনের লেগ পিস টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা আছে, তারপর গোটা জিরে, তারপর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আচ্ছা, জিরের গুঁড়ো, নুন, নারকেল বাটা আর নারকেলের দুধ, চিনি আর গরম মশলা। আরে বাপরে, আর সাদা তেলে রান্না হবে? সাদা তেলে রান্না হবে। ঠিক আছে, তুমি এদিকটা চলে এসো। এই জিরেটা নিশ্চয়ই ফোড়নে লাগবে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। সুস্মিতা, তোমাকে দেখতেও যেরকম সুন্দর, তুমি বিউটিশিয়ান, এত গুণী, আবার রান্না খুব এক্সপার্ট, তাই না? সে তো বাড়িতে সবাইকে রান্না করে মন জয় করতে গেলে তো এটা একটু করতেই হয়। প্রথমে কি করতে হবে বলো? প্রথমে আমরা ওভেনটা জ্বালিয়ে নেব, তারপর কড়াইটা একটু গরম করে ওর মধ্যে সাদা তেল দেবো। এটা ওদিকে রেখে দাও। হ্যাঁ, এই না, তুমি দাও না। তুমি আজকে দাও। ঠিক আছে। হ্যাঁ, কেননা লেগ পিস গুলো না হলে ভালো করে বয়েল না হলে টেস্ট লাগবে না। একদমই। এরপর তেলটা গরম হোক। এবার এতে গোটা জিরে দেবে তো? হ্যাঁ, গোটা ছিল ছোট চামচটা। সুস্মিতার তো বিউটি পার্লার আছে? হ্যাঁ, বাড়িতে আছে, তবে এখন সেখানে না খুব কম সময় দিতে পারি গো। এখন ছেলে একটু বড় হয়েছে, তার পড়াশোনা সব তাকে নিয়ে দৌড়ানো, সমস্ত বিউটি টিপস তার পেছনেই চলে যায়। ছেলে বড় হলে তো এই সমস্যা। এবার কি দেবে? এবার তুমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দাও। পেঁয়াজ বাটা দিন। হ্যাঁ, পেঁয়াজ বাটা দাও। কতটা দেবো বলবে আমাকে? আর একটু দাও। আর আর সামান্য। ব্যাস, ঠিক আছে। সুস্মিতার ছেলে কত বড়? আমার ছেলে এই ক্লাস 5 হলো। তাহলে তো প্রচুর দৌড়দৌড়ি করতে হয় তাকে। প্রচুর, বলো না, আর নিঃশ্বাস নেওয়ার টাইম থাকে না একদম। তাহলে তোমার যে এত কোয়ালিটি, তুমি যে এত ভালো বিউটিশিয়ান, এত কিছু জানো, তাহলে সেগুলো কি করছো? সেগুলো এখন ভাবছি একটু ওর পড়াশোনার জন্য কিছুদিন বিরতি দেবো, তারপর একটু বড় হলে ও নিজেরটা একটু করতে শিখবে। সেই আমাদের মেয়েদের মতো কথা বললে, আমার সঙ্গে যারা নাচ শুরু করেছিল আর কি, হ্যাঁ। আমার নাচের স্কুলের একসাথে, আমরা যখন ক্লাস 9 উঠলাম তখন ম্যাক্সিমাম সবাই নাচ ছেড়ে দিল। আমি বললাম নাচটা ছেড়ে দিলি কেন রে? বললো না, মাধ্যমিকটা দিয়ে নি, বুঝলি তো বাবা, মাধ্যমিকটা তো খুব শক্ত ব্যাপারটা, লেখাপড়াটা করে নি, নাচে। তারপরে আর কেউ নাচে ফিরতে পারলো না, ওখানে ইতি হয়ে গেল। সুতরাং কোনো দিকেই ছাড়বে না, সবকিছুই রাখবে। আসলে কি বলতো, একার হাতে সবকিছু সামলাতে হবে। Exactly. হাজবেন্ডের বিজনেস, ও তো এই দিকটা ঘরের দিকে সামলাতে পারে না, কোনো কোনো সময় আমাকেও এই দিকটাও দেখতে। ও বাবা, তাহলে তো অনেক কাজ করতে হয়। হ্যাঁ, এবার কি দেবে বলো? এবার তুমি এর মধ্যে আদা বাটা আর রসুন বাটাটা দাও। আদা বাটা। আদা বাটা কতটা দেবে বলবে, দেখো। ঠিক আছে, অর্ধেক পরিমাণ করো। এই ব্যাস ব্যাস, ভালো করে তেলে করতে হবে না। একটা তেলে না কষলে একটু কাঁচা মশলার গন্ধ। সুস্মিতার ছেলে কি কি খেতে ভালোবাসে? আমার ছেলে তো মানে সবসময় নতুন কিছু চায়, আর বিরিয়ানি তো খুবই পছন্দ করে। আমার ছেলে বলে না, আজকালকার সব বাচ্চা একদম বিরিয়ানি মানে আর কোনো কথা নেই। তুমি বিরিয়ানি বানাতে পারো? একদম। ও বাবা, ছেলে যা যা ভালোবাসে মায়েরা সব পারে। একদম। আর আমার হাজবেন্ড তো বাইরের কেনা বিরিয়ানি একদম পছন্দ করে না। আমার ভাগ্নি, আমার ননদ, মামি চলে আসে, আজকে বিরিয়ানি বানাতে হবে। ঘরে সবাই দেখে পাঠা। এবার কি দেবে বলো ওতে? এরপর তুমি কাঁচা লঙ্কাটা দাও। কাঁচা লঙ্কা ঝাল পছন্দ করো? আমি তো ঝাল পছন্দ আমিও করি। খুব ঝাল পছন্দ করি, আমার ছেলেও খুব ঝাল খায়। একটু তাহলে ঝালটা একটু বেশি বেশি দাও। দিলাম। আমার হাজবেন্ড জানো তো একটু লাল লাল না হলে আমার পছন্দ করে। আমার রান্না একটু লাল না হলে না, আমার সাদা সাদা তরকারি দেখলে কিরকম একটা লাগে। অনেকেরই এটা থাকে। আর সব থেকে বড় কথা কি বলতো, যে রান্নাটা খুব সহজে তৈরি হয় না, সেই রান্নাটার টেস্ট সবসময় বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, লঙ্কাটা দিই, লাল লঙ্কাটা। তুমি একটু নাড়ো। এ নাও। তোমার ছেলেকে না মাঝে মধ্যে নারকেল দেবে খেতে। কেন বলো তো? নারকেল স্মৃতিশক্তি বাড়ায়, মেধা বাড়ায়। ওই জন্য মাঝে মধ্যে নারকেল খেতে দেবে। এটা সব মায়েদেরই বলছি, বাচ্চাদের নারকেল মেধা বাড়ায়। এই যে লাল লাল দেখতে হয়েছে, এখন বেশ সুন্দর হয়েছে একদম। এবার একটু জিরের গুঁড়ো দিতে হবে তো? হ্যাঁ হ্যাঁ, সামান্য পরিমাণে দেবো, বেশি দেবো না। তারপর লবণ দেবো, নুন দিতে হবে। একটা স্মেল বেরিয়েছে, দেখেছো?
কতটা কষলে? এই তো প্রায় হয়ে এসছে দিদি। বা ভাজা ভাজা হয়ে গেছে। এবার নারকেল বাটাটা দেবো আমরা। নারকেল বাটা দেবে। হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ, একটু কি জল দেবো সুস্মিতা? সামান্য পরিমাণ জল দাও। দিদি এবার না আমরা চিকেনটার মধ্যে দিয়ে একটুখানি মশলাটা তাহলে এর মধ্যে যাবে। দেখো বেশ ভালো ঝাঁঝ বেরিয়েছে। ঝাঁঝ বেরিয়েছে। চিকেনটা দেওয়া হবে তো। হ্যাঁ, তাই না? সুস্মিতা তোদের ছোট্ট ফ্যামিলি না? না আমার শাশুড়ি মা আছে, আমার যা ভাসুর সবাই একসাথে আছে, আমরা একই বাড়িতে। আচ্ছা, রান্না বান্না কি তুমিই করো না শাশুড়ি মাই করেন? না আমিও করি, শাশুড়ি মাও করেন। যখন আমি খুব ব্যস্ত থাকি শাশুড়ি মাকে বললে তখন করে দেন। শাশুড়ি মা বেশি ভালো রাঁধেন না তুমি বেশি ভালো রাঁধো? শাশুড়ি মা, আমি এইরকম নতুনত্ব রেসিপি গুলো করি, আর শাশুড়ি মা ধরুন চচ্চড়ি, খুব দারুণ চচ্চড়ি। আরে বাবা, দৈনন্দিনের রান্নাগুলো ওনারা সবসময় ভালো করে। এবার এতে কি দেবো সুস্মিতা? এর মধ্যে আমরা একটু নারকেল দুধ দেবো। হ্যাঁ, ব্যাস, অল্প পরিমাণে একটু নাড়ি। একটু লেগে লেগে গেলে নারকেলের দুধটা দিয়ে দিতে হবে। হ্যাঁ। আমার মনে হয় আরেকটু নুনের দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ, আর একটু দাও। তাই না? নুনটা দিই। হ্যাঁ, আর অল্প একটু চিনিও দিতে হবে না? হ্যাঁ, চিনি দাও। এই ধরনের চিকেন একটু মিষ্টি মিষ্টি হলে তবেই খেতে ভালো লাগে। এটা ঝালঝালা হবে একটু, যেহেতু আমরা একটু পরিমাণটা লঙ্কা দিয়েছি বেশি। যে ঝাল কম পছন্দ করে সে কম দিতে পারে। নারকেলে যে মিষ্টিটা থাকে সেটাই মোটামুটি মিষ্টিটা ব্যালেন্স করে দেবে। একটু জল দিয়ে ঢাকা দেবে। হ্যাঁ, একটু জল দিয়ে ঢাকা দিই। একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে চিকেনটা যতক্ষণ সেদ্ধ করা হচ্ছে ততক্ষণে আবার বলবো আপনাদের স্টকে অনেক রেসিপি আছে, প্লিজ আমাদের লিখে পাঠান। আপনাদের রেসিপি পছন্দ হলে আপনারা সোজা চলে আসবেন জি বাংলা রান্না। রেডি হয়ে গেছে নারকেলি চিকেন, দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ রঙও হয়েছে। সত্যি তাই। এবার এটা কি মেশাতে হবে গো? আচ্ছা দিদি, দুধটা কি তুমি দেবে নাকি? ঠিক দুধটা আছে, দেবো, অল্প একটু দিয়ে দিই। উপর থেকে দিলে ভালো লাগবে। আর একটু গরম মশলা দেবে। হ্যাঁ, একটু গরম মশলা দিতে হবে নামানোর আগে। খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে, আর কালারটাও দেখো। আর এটা ভাজা নারকেল কোড়া না? হ্যাঁ, ভাজা নারকেল করে। ভাজা নারকেল করে একটু উপর থেকে হ্যাঁ, এটাকে একটু মিক্সড করে দিতে হবে। হ্যাঁ, তুমি মিক্স করে নাও, আর ততক্ষণে আমরা নারকেলি চিকেনের রেসিপিটা দেখে নিই। নারকেল মুরগি বানানোর জন্য ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে একে একে কিছুটা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে তাতে কিছুটা নারকেল বাটা, সামান্য জল আর আগে থেকে টক দই দিয়ে ম্যারিনেট করা চিকেন লেগ পিস দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে কিছুটা নারকেলের দুধ, চিনি আর জল মিশিয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার চিকেন সিদ্ধ হয়ে এলে ঢাকনা খুলে ওর মধ্যে আবারও কিছুটা নারকেলের দুধ, গরম মশলার গুঁড়ো আর ভাজা নারকেল কোড়া মিশিয়ে নামিয়ে নিলে রেডি নারকেলি মুরগি। নারকেলি চিকেন দেখতে তো ভীষণ ভালো হয়েছে, খেতে কিরকম হয়েছে? এমনিতে তো খুব গরম, তবুও তোমাকে আমি একটু গ্রেভিটা দিই। তুমি খাও। টকটক মিষ্টি মিষ্টি, অসাধারণ। হাতটা কাঠি, তোমার জন্য একটা হাততালি। থ্যাংক ইউ দিদি। সুস্মিতা